জাপানের লোকেরা রেইন ওয়াটার পাইপ লাগানো হচ্ছে এরকম রেন চেন লাগাতে বেশি পছন্দ করে। এর পেছনে অনেকগুলো কারণ আছে। রেন চেন পাইপ খুব সহজেই লাগানো যায় এবং এর মধ্য দিয়ে যখন বৃষ্টির জল পড়ে তখন পাইপের তুলনায় দেখতে অনেক সুন্দর লাগে এবং সাউন্ডটাও খুব মিষ্টি লাগে। আপনি যদি দেখেন বেশিরভাগ ক্ষেত্রেই এতে জ্যাম হয়ে যায় বা ক্যাচড়া ভরে যায়। আর জাপান যেহেতু ঠান্ডার দেশ, বেশিরভাগ ক্ষেত্রেই সেখানে পাইপে বরফ জমে যায়। কিন্তু এটা লাগানোর পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হলো এতে কখনোই ব্লকেজের প্রবলেম হয়। কিন্তু রেন চেন যেহেতু ওপেন, তাই এখানে কোনো বরফ জমার ভয় বা ক্যাচড়া জমার ভয় নেই। তাই জাপানের লোকেরা এরকম রেন চেন লাগাতে বেশি পছন্দ করে। এরকম ইন্টারেস্টিং ফ্যাক্ট জানতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং লাইক দিতে ভুলবেন না।